হ্যালো বাইকার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভাস্কর দি মেকানিক ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো অনেক দিন যাবৎ আপনাদেরকে নতুন কোনো ভিডিও দিতে পারি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা, আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাইকের জ্বালানি নিয়ে। তো বন্ধুরা, অনেক বাইকাররা আমার গ্যারেজে আসেন, অনেকে জিজ্ঞাসা করেন, দাদা কোন বাইকে কোন তেল ব্যবহার করব, যেমন অকটেন এবং পেট্রোল। আজকের আলোচনার বিষয়টা হচ্ছে অকটেন এবং পেট্রোল, এর মধ্যে পার্থক্যটা কী। যেটা আমরা অকটেন পেট্রোল নামে চিনি সেটাকে বহির্বিশ্বে গ্যাসোলিন নামে চিনে। তো বন্ধুরা, এই গ্যাসোলিনই হচ্ছে অকটেন বা পেট্রোল। তো বন্ধুরা, এদের হচ্ছে রাসায়নিক গঠনে কোনো প্রকার রাসায়নিক ভেদ নেই বা ভিন্নতা নেই। তো বন্ধুরা, এবার আসি কোন বাইকে অকটেন এবং পেট্রোল ব্যবহার করব। তো বন্ধুরা, যেসব বাইক 150 সিসির ওপরে, সেই সব বাইকে কম্প্রেশন রেশিও বেশি থাকে, সেই সব বাইকে অকটেনকে সাজেস্ট করা হয়। তো বন্ধুরা, 150 সিসির নিচে এবং 90-এর ওপরে যেসব বাইকগুলো আছে সেই সব বাইকে কম্প্রেশন রেশিওটা কম থাকে, সেই সব বাইকে পেট্রোল ব্যবহার করার সাজেস্ট করা হয়, কারণ হলো 91-এর নিচে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন আপনারা। তো অকটেন এবং পেট্রোলের মধ্যে তেমন একটা পার্থক্য নেই, তবে আমরা 150 সিসির ওপরে যে বাইকগুলো আছে, তো আশা করি সেই বাইকগুলো আপনারা বুঝতে পারছেন, সেই বাইকগুলোতে আমরা অকটেন ব্যবহার করব, এবং 150-এর নিচে যে বাইকগুলো সাজেস্ট করা হয়েছে সেগুলোতে আমরা পেট্রোল ব্যবহার করব। তো বন্ধুরা, ভাস্কর দ্য মেকানিক ওয়ার্ল্ডের চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন এবং নিরাপদে বাইক চালাবেন।